নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফুড ডায়েরিজে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই স্পেশাল একটা রেসিপিটা হলো হায়দ্রাবাদি চিকেন। এই রেসিপি আমার বাড়ির প্রত্যেকের ভীষণ পছন্দ, আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।